আইএনএস নীলগিরি। এবার আসি আইএনএস নীলগিরির কথায়। P-17 স্টিলথ ফ্রিগেট প্রকল্পের প্রথম জাহাজ এটি। ৬,৬৭০ টনের এই যুদ্ধ জাহাজ সমুদ্রে দীর্ঘমেয়াদী অভিযান পরিচালনার ক্ষমতা সম্পন্ন আইএনএস নীলগিরি দেশীয় পরবর্তী প্রজন্মের ফ্রিগেটের একটি ক্লাসিক উদাহরণ। ৮টি ব্রহ্মস সুপারসনিক ক্রুজ মিসাইল রয়েছে, ভার্টিক্যাল লঞ্চিং সিস্টেম রয়েছে, মানে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষমতার ক্ষেপণাস্ত্র বহনের ক্ষমতা রয়েছে। এছাড়াও 76mm গান, AK-630 ক্লোজ এন্ড ওয়েপন সিস্টেম রয়েছে, MF স্টার রাডার রয়েছে, স্টেলথের অ্যাডভান্স সিস্টেম রয়েছে। দিনে রাতে অপারেশন চালিয়ে যাওয়ার জন্য রয়েছে রেললেস হেলিকপ্টার ট্রাভার্সিং সিস্টেম। 2019-এই তৈরির কাজ শেষ করা হয়। আইএনএস নীলগিরির নির্মাণ কাজ শুরু হয় 2017 সালের ডিসেম্বরে। 2024-এ ট্রায়াল শুরু করা হয়। এবার নৌসেনার হাতে তুলে দেওয়া হলো আইএনএস নীলগিরিকে।